সকাল থেকে গুঞ্জন উঠতেছে যে বাড়ির পাশে মজলিস আছে। তো বাড়ির পাশে যখন মজলিস আছে, মজলিস কেন ছেড়ে দেব। তো রেডি হইলাম, গিয়ে দেখি অনেক মানুষ। হঠাৎ করে মামুর সাথে দেখা হয়ে গেল, আর মামুর সাথে বসে গেলাম মজলিসে। আসসালামু আলাইকুম। আজকে মজলিস খেতে আসলাম। আজকে আমার সহপাঠী মামু মামু আর আমি। মজলিসে গিয়ে তো দেখি আমি পুরোই অবাক, এত এত মানুষ আর এত এত পরিবেশ ঠান্ডা। তো আমাদের এলাকার দিকে কিন্তু আটা ঘাটার প্রচলনটা বেশি আছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর স্বাদ হয়। তো আপনাদের দিকে এরকম মজলিস হয় কি না, আর সেখানে আপনাদের কি খাবার প্রচলিত, অবশ্যই কমেন্টে জানাবেন।